আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে খামার বাড়ি কুষ্টিয়া চ্যানেলের প্রতিবেদনটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা যেভাবে খামার শুরু করবেন, আজকের বিষয়টি আপনারা কিভাবে খামার শুরু করবেন সে বিষয় নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? তো চলুন সে বিষয় নিয়ে কিছু কথা বলি। তো সেই বিষয় নিয়ে কথা বলতে হলে প্রথমে যে বিষয়টি বলতে হয় সেটা হচ্ছে, আপনারা খামার শুরু করলে অল্প মুরগি দিয়ে খামার শুরু করবেন। যে কোনো মুরগির খামার শুরু করলে আপনারা অল্প মুরগি দিয়ে খামার শুরু করবেন, তাতে আপনাদের লসের সম্মুখীন হওয়া অনেকটাই কম থাকে। আপনারা হয়তো যারা জানেন না খামার কেমন করে পরিচালনা করতে হয়, কোন সময় কোন ওষুধটা দিতে হয়, কোন সময় পর্দা কী করতে হয়, কোন সময় লিটার ব্যবস্থাপনা কীরকম ঠিক রাখতে হয়, এসব বিষয়ে যেহেতু জানেন না, তাই বলছি আপনারা প্রথমে খামার শুরু করলে অল্প করে কিছু পরিসরে খামার শুরু করুন। এতে করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। বাট আপনারা এখান থেকে কিন্তু ট্রেলিং হিসাবে নিতে পারবেন, ঠিক আছে? তো ট্রেলিং হিসাবে নিতে পারবেন। এবার আপনারা যার কাছে বা যে ডিলারের কাছে যাবেন, সেই ডিলার হয়তো বলতে পারে আপনি অনেকগুলো মুরগিনের ফার্ম শুরু করেন। তো অনেকগুলো মুরগিনের ফার্ম শুরু করলে কিন্তু আপনারা ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি, বাট আপনার ক্ষতি হতেই পারে, ঠিক আছে? কেন? একটি ফার্মে যদি অনেকগুলো মুরগি বা হাজারখানেক মুরগি থাকে, তাহলে দেখা যাচ্ছে হাজারখানেক মুরগি থাকলে আপনি কিন্তু জানেন না যে হাজারখানেক মুরগি কেমন করে লিটার পরিবেশ ঠিক রাখতে হয়, কেমন করে খাবার ঠিক রাখতে হয়, কেমন করে কী ব্যবস্থাপনা কেমন করে করতে হয়, এই সমস্ত বিষয়, ঠিক আছে? তো এই সমস্ত বিষয় যেহেতু জানেন না, আপনি অল্প মুরগি নিয়ে শুরু করেন, কেমন লাভজনক তাও বুঝতে পারবেন। বাট আপনি কিন্তু অল্প পরিসরে শুরু করলে কিন্তু আপনি এটা বুঝতেও পারবেন যে এটা এমন করে হয়, ঠিক আছে? তো আমার সামনে যে খামারটি দেখতে পাচ্ছেন সেটি একটি ছোট একটি খামার। এই ফার্মে 110টি মুরগি আছে। এটি আমার বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে। তো এই খামারটি কিন্তু অল্প পরিসরই করছে, কারণ এর আগেও কিন্তু খামার উনি করছে, বাট মুরগি ছিল। কিন্তু এখন বর্তমানে তার আরেকটি শেডও তৈরি করার কাজ চলছে। তো সেই শেডটি আপনাদের ভিডিওর স্ক্রিনে কিছু দেখাতে পারলাম না। সেই শেডটির হবে হচ্ছে 30 হাত লম্বা আর 10 হাত ওসার, ঠিক আছে? তো ওখানেও আর 5-6 দিনের মধ্যেই বাচ্চা আসবে। তো আপনারা যারা শুরু করবেন, মূল কথা যারা শুরু করবেন তারা অল্প কিছু দিয়ে শুরু করবেন। অতিরিক্ত বেশি লাভ করতে যে ক্ষতিগ্রস্ত হবেন না। এখন বর্তমানে যেরকম বাচ্চার ক্রাইসিস যাচ্ছে বা বাচ্চা যেরকম পাওয়া যাচ্ছে না, ঠিক এর ভিতরে যদি আপনারা এরকম খামার করতে চান তাহলে কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন, ঠিক আছে? তো আপনাদেরকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে আপনারা খামার করলেই যেন একটু বুঝে শুনে খামার করেন, ঠিক আছে? তো লাভ যাই হোক না কেন, যদি আপনারা বুঝে শুনে খামার করুন তো এখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন, বাট পরবর্তীতে আপনাদের বোঝানো লাগবে না। আজ ভিডিওটা এরকম করেই করলাম, কারণ আজকে ভিডিওটা ছিল আপনাদেরকে সতর্ক করার একটি ভিডিও। কারণ এক ভাই আমাকে বলেছিল যে কত নিয়ে খামার শুরু করবেন। তো ভিডিওতে এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।